আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি 5.5 হর্স পাওয়ার মোটর কিভাবে সংযোগ করা হয় বা পরিবর্তন করতেছি। একটা খুলে আরেকটা লাগাচ্ছি। এটা আপনারা দেখেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে ভিডিওটা দেখে। আর ভিডিওটা ভালো করে লক্ষ্য করবেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। কীভাবে লাগাবেন সেটা লক্ষ্য করবেন। এই যে দেখেন কিভাবে কি করতেছি। এই যে থ্রেড টেপ লাগাচ্ছি, থ্রেড টেপ লাগানো হয়ে গেছে। এখন এই যে পাম্পটা লাগাচ্ছি। দেখেন কিভাবে কি করা হয়, আপনারা লক্ষ্য করেন। লক্ষ্য করলে তাহলে ভিডিওটা তা বুঝতে পারবেন আপনারা। কাজটা অনেক সহজ হয়ে যাবে। যে কোনো কাজ দেখতে মনে হয় অনেক কঠিন, অবশ্য করতে গেলে, করতে পারলে বা বুঝলে অনেক সহজই মনে হয়। আর লক্ষ্য করবেন কীভাবে ভিডিওটা এই যে মোটরটা লাগাচ্ছি। হ্যাঁ, এই যে এই ব্যান্ডটা সোজাসুজি মিডল পজিশন নিয়ে আসার পরে এরপরে যে নিচে পাইপটা লাগাচ্ছি। এটা আমার আগের মোটর ছিল, এটা খুলে এখন নতুন আরেকটা লাগাচ্ছি, ফিটিং করতেছি। হ্যাঁ, পাইপটা লাগাচ্ছি। পাইপটা লাগানোর সময় অবশ্যই সোজা করে নেবেন, নাহলে থ্রেড বেশ কম হলে পাইপটা লাগবে না। 5 ইঞ্চ দিয়ে টাইট দিয়ে দিলাম, টাইট ফুল হয়ে গেছে। পাইপটা লাগানোর জন্য ইউনিয়নের মধ্যখানে একটা ছুরি দিতে হয়, ওয়াশার। এই ওয়াশার না দিলে পানি লিক করতে পারে। ওয়াশার লাগানো শেষ, এখন আমরা ইউনিয়নটা টাইট দিয়ে দিচ্ছি। দেখুন, মানে লাইন কাজটা আগেই করা ছিল, এখন জাস্ট আমরা মোটরটা ফিটিং করতেছি। দেখেন, ওই ইউনিয়নটা লাগানোর সময় অবশ্যই লক্ষ্য রাখবেন যে এটা সোজা, রাবার গ্যাসকেটটা যেন সোজা থাকে। লাগানো হয়ে গেছে। এখন 5 ইঞ্চ দিয়ে পরিমাণ মতো টাইট দিয়ে দিচ্ছি। টাইটটা যেন পরিমাণ মতোই হয়, বেশি যেন না হয়। বেশি হলে সমস্যা হতে পারে, কম হলে পানি লিক করতে পারে। তাই বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না, পরিমাণ মতো পানিটা 5 ইঞ্চ দিয়ে টাইট দিয়ে দেবেন আপনারা ইউনিয়নটা। হ্যাঁ, এই যে টাইট দেওয়া কমপ্লিট। এখন আমরা কেবল কানেকশানটা করব। দেখুন কীভাবে। আগে টার্মিনাল কভারটা খুললাম, টার্মিনাল কভার খোলা হয়ে গেছে। এখন আমরা কেবলটা লাগাবো। কেবলটার মধ্যে পানি লাগছে, এই জন্য কেবলটা ভালোভাবে মুছে নিলাম, যেন পানি থাকলে লাইনটা শর্ট হয়ে যেতে পারে। টার্মিনাল ভিতর দিয়ে ঢুকিয়ে নিয়েছি কেবলটা। এই যে দেখুন, এখন আমরা আগের নাটগুলো লুজ দিয়ে নিচ্ছি। এটা কিন্তু 3 ফেজ মোটর, আপনারা ভালো করে লক্ষ্য রাখবেন। আর 3 ফেজ মোটরে অবশ্যই আর্থিংটা ব্যবহার করবেন। আর্থিং না ব্যবহার করলে 3 ফেজ মোটরের সমস্যা হয়, বডি শর্ট হয়ে যাবে, হলে মোটরের সমস্যা হতে পারে। সেই জন্যে বডি আর্থিংটা অবশ্যই লাগাই নেবেন। এই যে এখানে দেখেন 3 ফেজের 3টা কালার, তার রেড, ইয়েলো, ব্লু। তো আর ওয়াইভি এটার দিয়ে লক্ষ্য রাখবেন। 3 ফেজ মোটরের মধ্যে 3টা ফেজ 3 কালার হয়, সেটা খেয়াল রাখবেন। রেড প্রথমে আসবে, রেড, তারপরে ইয়েলো, তারপরে ব্লু। কালারটা ঠিক রাখবেন। এরপরে নাটটা ভালোভাবে টাইট দিয়ে দেবেন, যেন লুজ কানেকশান না থাকে। লুজ কানেকশান থাকলে মোটরটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। নাটগুলো ভালোভাবে টাইট দিয়ে দেবেন। হ্যাঁ, এই যে লাগানোর পরে ভালো করে এখন আমরা প্যানেল বোর্ডে আসলাম। প্যানেল বোর্ডে সেই যে প্যানেল বোর্ডের মধ্যে আমরা কেবলগুলো লাগাচ্ছি। আপনারা ভালোভাবে দেখবেন, লক্ষ্য করবেন। আশা করি আপনাদের জন্য দেখলে আপনারা অনেক উপকৃত হবেন এবং কি শিখতে পারবেন। লাইন কানেকশন শেষ, এখন আমরা মোটর চালু করে দিচ্ছি। দেখেন, এই যে দেখেন মোটরে এক ফেজে কত অ্যাম্পিয়ার করে নিচ্ছি, এটা আমরা মিটার দিয়ে মাপ নিচ্ছি, মাইফেজ টেস্ট করতেছি। এই যে দেখছেন, একবারে নিয়ে এইভাবে লাগানো, একবারে কমপ্লিট মোটর লাগানো। এই যে এখন পানি উঠতেছে। এই যে দেখুন, এগুলো খুলছি, এগুলো লাগাই দিচ্ছি যেভাবে খোলা হয়েছে।
এই দেখেন পানি উঠতেছে, মিটার শো করতেছে, পানি ফুল উঠছে। ঠিক আছে, তারগুলো কানেকশন দিছি, ওগুলো আমরা ডাইকা দিতেছি। ব্যাস, আর তারগুলো দেখা যাচ্ছে না। কাজ কমপ্লিট। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।